सम्मानित दर्शक आज के शेयर करब छोट बड़ सवार जो पैन कार्ड सेलवार सब सहज पद्धति क्यों काटिंग करबें आजकल भिडियोते शिखते पर तो पैन कार्ड सेलवार ये चारपाट कर बोलते परें भाई सब मापर जो कि भाजटा करब आपनर जदि पैन कार्ड सेलवार तैरि करें तो हमें सब मापर जो ये भाजटा कर चारपाटे जतटूक बहर आसबे सम्पूर्ण बहरटा दिए अपनारा एभवे चारपाट कर भाज कर पैन कार्ड सेलर काटिंग करार जो तो एखन देखें सर्वप्रथम अपनारा एखे एक मार्जिन दिए निबें अवश्य दागगुलो स्टेप बाय स्टेप दिबें ताहले काजगुलो आपनादेर खुबी भालो हबे। एखन एई दाग थेके धरे आपनारा लम्बाटा निये निबें तो भैयास एखन देखें नीचे आमादेर एखाने आरो आढ़ाई इंची परिमाणे कपड़ आछे एखाने पैन कार्ड सेलोरेर पाए पैन कार्ड सेलोरेर ए सेटे फाड़ा थाकबे ठीक आछे ए सेटे एतटुक जगह फाड़ा थाकबे तार जोन्नो एखाने आपनारा तीन इंची निले भालो होतो एखाने जेहेतु आढ़ाई इंची कपड़ आछे तो सम्पूर्णटा आपना दिए दिब देखें एटा किन्तु एखाने भाज थाकबे एटा किन्तु एरकम भाज थाकबे एखाने एतटुक परिमाण काटा थाकबे ठीक आछे आर पायेर मुहुरे एखाने एरकम चौड़ा एकटा सिलाई थाकबे तो अवश्य सम्पूर्णता देखते थकून बुझते एखन देखें ये अनेक बोलते पारें भाई एखे जेहतु रबार ढुकाइते हबे आमादेर तो से ही रबार भांगार कपड़टा कोथाय एखे आमी प्रथमे बोलछी एखे आमी कपड़ निएछी मात्र 2x6 ग्राम तार जोन्नो रबार भांगार एखे जयेंट दीते हबे एखे जे दुइटा बा तीनटे आमी रबार भांगा दीब से कपड़टा आमादेर एई साइड थेके बेर हबे से ही कपड़टा दिए आमरा एखे रबार भांगाटा जयेंट दिए निब तो एबार आसेन हायर माप कार को इंची बड़ी होले हाई कतटुक नीते हबे देखें ए दाग थेके धरे आपनारा हाई निबेन 28 थेके 33 इंची जार बड़ी हबे तार हाईटा निबेन आपनारा 13 इंची 13 दुगाना 26 इंची हाई हबे देखें सामने 13 पिछने 13 13 13 26 तो 26 इंची हाई ठीक आछे तो एखन जादेर बडी 33 थेके 36 इंची होबे तादेर हाईटा कत दिबेन तादेर हाई दिबेन 13.5 बा 14 इंची तो आर जादेर 36 थेके 40 इंची होबे तादेर हाई दिबेन आपनारा 15 इंची तादेर हाई 15 इंची दिए निबेन ठीक आछे 15 दुगुना 30 इंची हाई होबे तो जार जोन्नो तैरी करतेछि तार बडीटा होच्छे 32 इंची एजोन्नो आमी हाईटा दिलाम 26 इंची 26 এর অর্ধেক এখানে নিলাম আমি 13 ইঞ্চি এখানে এভাবে মার্জিন এখন যেহেতু 32 ইঞ্চি বডি তার জন্য এখানে লুজটা আমি দিব তার জন্য লুজ দিব আমি 13 ইঞ্চি দেখেন এখান থেকে ধরে এখানে নিলাম 13 ইঞ্চি এখন যাদের বডি আরো বেশি হবে তাদের জন্য কতটুকু দিতে হবে এখন যার বডিটা সূত্রগুলো ভালো করে শুনে রাখেন जार बडी 28 থেকে 32 इंची হবে তার জন্য এখানে লুজটা দিবেন আপনারা 13 इंची तो 32 থেকে 36 इंची जार बडी হবে মানে কামিসের বডিটা যার হবে তার লুজটা দিবেন আপনারা এখানে 14 इंची বা 14.5 इंची আর যার 36 থেকে 40 इंची बडी হবে তাদের জন্য সম্পূর্ণ বহরটাই আপনারা দিয়ে দিবেন तार जोन्नो सम्पूर्ण बहर होच्छे 16.5 इंची तो जादेर बडी 40 एर उपरे होबे तादेर जोन्नो ए सूत्र दिए काटिंग करा जाबे ना माने ए लुसे काटिंग करा जाबे ना तादेर जोन्नो एखाने कल्ली व्यवहार करते होबे कल्ली सिस्टेम करे घेरटा बाड़िये निते होबे आशा करी बुझते पारछेन तो एखन देखेन ए जे ए दाग थेके धरे आपनारा ए पाशे आरो 1.5 इंची माइनस करबेन 1.5 इंची एखाने जे हाईर राउंडटा होबे सेई राउंडेर जोन्नो ठीक आछे एखन देखबो एखान थेके एखाने ए जे एखाने डाउन दर पर कतटुक आसलो 11.5 तो एखानेओ निब आमी 11.5 जाते ए दाग थेके धरे ए दागटा एकदम स्टेप बाय स्टेप सोजा हय एजोन्नो आपनारा एभाबे मापजोक निये काजगुलो करबेन एटा होच्छे हायर राउंड
এখানে রাউন্ডটা আপনারা ভালো করে দিবেন, এখান থেকে ধরে সুন্দর রাউন্ড করে আসবেন। তা না হলে এখানে রাউন্ডটা যদি ভিতর দিকে যায় সেক্ষেত্রে এখানে ঘুষঘুষ থাকবে, সেক্ষেত্রে এখানে ঘুষঘুষ থাকবে, বিষয়টা খেয়াল করবেন। তো এবার আসেন আমাদের যে প্যান্ট মডেল করতে হবে তার জন্য আমাদের কি করতে হবে দেখেন। তার জন্য আপনারা এখান থেকে ধরে প্রথমেই আপনারা 3 ইঞ্চি পরিমাণ কাপড় মাইনাস করে দিবেন। দেখেন এখান থেকে ধরে 3 ইঞ্চিতে একটা চিহ্ন দিবেন। দেওয়ার পরে এখান থেকে পায়ের মুখ যতটা লাগে ঠিক ততটা আপনারা নিয়ে নেবেন। তো এখানে পায়ের মুহুরি এখানে আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারবেন। এখানে চাইলে চুরি সেলানোর মতো টিপ বোতাম দিতে পারবেন, চাইলে এখানে কুচি দিয়ে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা নাই, ঠিক আছে। তো সত্যিকারে যেটা প্যান কার্ড সেলোয়ার সেটার সিস্টেমটা আমি কিন্তু দেখাচ্ছি এখানে, আপনারা চাইলে ডিজাইন করে নিতে পারেন। তো দেখেন এখান থেকে ধরে 3 ইঞ্চি আমি বাদ দিলাম। দেওয়ার পরে এই যে হাইয়ের এখানে যে আমি দাগটা দিছি দেখেন, এই দাগ থেকে ধরে শেভ হবে। এই যে এই দাগ থেকে ধরে এই যে 3 ইঞ্চি যে চিহ্ন দিলাম সেই 3 ইঞ্চি অনুযায়ী আপনারা শেপ দিয়ে দিবেন। তো যাদের বাসায় শেপ কাট আছে শেপ কাট দিয়ে দিবেন, যাদের বাসায় শেপ কাট নাই জাস্ট ফিতাটা এখান থেকে ধরে এভাবে শুধু মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এভাবে দেখেন মার্জিনগুলো দিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না। আর যাদের বাসায় শেপ কাট আছে তারা শেপটা এভাবে ধরবেন। দেখেন এরকম 2 সেটে শেপ দেওয়ার কারণেই কিন্তু প্যান কার্ড সেলর বলা হয়, ঠিক আছে। আর এখানে বিষয়টা দেখেন, এখানে এরকমই থাকবে, এখানে এরকমই থাকবে, এখানে কোনো কাজ নেই আমাদের। প্যান কার্ড সেলোয়ার শুধু এখানে 2টা শেপ হবে, হিপের এখান থেকে ধরে এখানে যে লুসের মাপটা নিলাম এখান থেকে ধরে এখানে এরকম শেপ হবে। তো দেখেন এটা কিন্তু আমাদের মেন মাপ কাটিংয়ের জন্য, ঠিক আছে। তো এখন আমাদের নিতে হবে পায়ের মুখ। তো 32 ইঞ্চি বডির জন্য পার মুহুরিতে আমরা দিব 9 ইঞ্চি। তো 9 এর অর্ধেক 4.5, দেখেন এখান থেকে ধরে এখানে দিব 4.5 একটা চিহ্ন। দেওয়ার পরে অবশ্যই আমাকে কাপড় রাখতে হবে সাইডে সেলার জন্য। দেখেন এখানে একটা জয়েন্ট পড়বে, এখানে 2 পয়েন্ট কমে যাবে এবং এ সেটেও 2 পয়েন্ট কমে যাবে। তার জন্য আমি কি করব, এই যে এখানে 4.5 নেওয়ার পরে আমরা আরও 1 ইঞ্চি কাপড় বাড়তি নেব, ঠিক আছে। দেখেন এখানে 1 ইঞ্চি কাপড় বাড়তি নেবেন। এখন যাদের বডি বেশি হবে তাদের পায়ের মুহুরিটা আপনারা দিবেন 10 ইঞ্চি, 10 এর অর্ধেক 5 ইঞ্চি। 5 ইঞ্চি নেওয়ার পরে এখানে অবশ্যই সাইটে সেলার জন্য আপনারা কাপড় রেখে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে হাইয়ের যে এখানে যে লুজটা নিছিলাম আমি এখান থেকে ধরে 13 ইঞ্চি, এখান থেকে ধরে আমরা শেপ রাখবো। যদি আমাদের বডি বেশি হইতো সেক্ষেত্রে লুজটা আমরা সম্পূর্ণ দিয়ে দিতাম, তাহলে এখান থেকে ধরে আমরা শেপটা ধরতাম, ঠিক আছে। তো আমরা এখান থেকে ধরে আমরা শেপটা ধরতেছি। দেখেন এটা একটু শেপ কম হয়েছে, এই জন্য এটা মাইনাস করে দিয়ে এটা আমাদের অরিজিনাল দাগ, ঠিক আছে। তো এখন এখন আমাদের অনেকে বলতে পারেন যে ভাই এখন কি সাইডে আমি কি বাড়তি কাপড় রাখবো, না বাড়তি কাপড় রাখার দরকার নাই, কারণ এখানে তো আমি 1 ইঞ্চি বাড়তি নিয়েই নিছি, সেই বাড়তি অনুযায়ী এখানে আমি মার্জিন দিয়ে দিছি। তো আমরা এই দাগ অনুযায়ী কাটিং করে ফেলবো, ঠিক আছে। এখানে আপনার একটা কাজ করতে হবে, সেটা হলো এই যে এখানে এ দাগ অনুযায়ী কাটিং করলে এখানে যখন আমরা এভাবে মরিয়ে দিব সেই ক্ষেত্রে এ পার্টটা কিন্তু শর্ট হয়ে যাবে। তার জন্য আমাদের এখানে দেখেন এই পাশে একটু শেপ দিতে হবে, এই পাশে একটু শেপ দেবো, এটা এই পাশে শেপ দেবো। খেয়াল করেন দাগগুলো একটু খেয়াল করেন যে এখানে মার্জিনটা আমি কিভাবে দিলাম বা কাটিংটা কিভাবে হচ্ছে, এই জিনিসগুলো একটু ভালো করে আপনারা খেয়াল করেন, ঠিক আছে। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। তো দেখেন এই যে সাইডে যে কাপড়টা আসলো এটা কিন্তু আমাদের আর কোনো কাজে লাগবে না, এই কাপড়টা দিয়ে আমাদের এখানে রাবার পট্টির জয়েন্টটা আমরা দিয়ে নিব, ঠিক আছে। তো এখন আমি কাটিং করে নিচ্ছি, ভালো করে আপনারা খেয়াল করেন কিভাবে আমি কাটিংটা করতেছি।
তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু একটু সরানো, এখানে চিপা হলো আর এই দুই সাইডটা কিন্তু বাড়তি হলো। এটাকে যখন আমরা এইভাবে সিলাইটা দিব দেখেন একদম মিলে গেল, ঠিক আছে। এই কাজটা এখানে যদি আমরা বাড়তি করে না দিতাম সেক্ষেত্রে কিন্তু এখানে ভাঁজ দেওয়ার পরে এখানে শর্ট হয়ে যেত। তো এখন মনে রাখবেন প্যান কাট সেলারে এখানেও সিলাই হবে, এই সাইডটাও সিলাই হবে, মানে দুই সাইডেই সিলাই পড়বে। আর যদি আমরা একটা চুড়িদার সেলার কাটিং করতাম সেক্ষেত্রে শুধু আমরা এই পাশে একটা করে সিলাই দিয়ে নিতাম, কিন্তু প্যান কাট সেলার কাটিং করতে গেলে অবশ্যই দুই সাইডে সেলাই দিতে হবে। শেপগুলো আপনারা এভাবে দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন দেখেন এখানে আপনারা এই যে এরকম করে ভাঁজ দিবেন, দেওয়ার পরে এখানে এতটুক জায়গা ফাড়া দিবেন। প্যান কাট সেলারের যেটা মেন যেটা অরিজিনাল প্যান কাট সেলার সেটার এইখানে ফাড়া হবে, ঠিক আছে। ফাড়াটা কতটুক দিবেন দেখেন, ফাড়াটা দিবেন আপনারা 3 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এখানে ফাড়াটা দিবেন 3 ইঞ্চি পরিমাণ। তো যেহেতু এখানে আমার কাপড় কম আছে তো এখানে আমি ফাড়া দিব 2 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি শর্ট হইলো, ঠিক আছে, তাতে কোনো সমস্যা হবে না। তো এখানে 2 ইঞ্চি পরিমাণ ফাড়াটা দিয়ে নেবেন। এখানে চিহ্নগুলো আপনারা অবশ্যই দিয়ে নেবেন, চাইলে আপনারা এখানে ফাড়া না দিয়ে এখানে ডাইরেক্ট সেলাই করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা টিপ বোতাম লাগিয়ে নেবেন, তাও হবে, কোনো সমস্যা হবে না। এখন আসেন এখানে জয়েন্টটা আপনারা কিভাবে দিবেন। এই যে সাইড থেকে যে কাপড়টা আসলো এটা দিয়ে আমরা জয়েন্ট দিয়ে নেব, ঠিক আছে, এটা দিয়ে জয়েন্ট দিয়ে নেব। দেখেন এখানে দুই পাট কাপড়, এটাকে ভাঁজ করে আমি 4 পাট করে নিচ্ছি। তারপরে এটা সমান অংশ আমি নিয়ে নিচ্ছি এখানে মিল করে, এখানে যেহেতু জয়েন্ট আছে আমার। দেখেন এখানে যেহেতু দুই পাট কাপড় তো আমরা দুই পাট জয়েন্ট নিয়ে নিলাম। জয়েন্টটা কেমন হবে দেখেন, এখান থেকে ধরে সিলাই দেওয়ার পরে দুই পাট এক জায়গায় সিলাই দেওয়ার পরে ভিতর দিকে আপনারা মুড়িয়ে দিয়ে এভাবে করে দিবেন। এটা মানে ভিতরে থাকবে, ঠিক আছে, জয়েন্টটা থাকবে ভিতরে, এটার উপরে আমাদের রাবার পট্টি হবে বাস। এখানে আপনার 3টা করে ঘাট করে দেবেন, 1 2 3। তো এখন আপনারা যদি চিকন রাবার দেন সেই ক্ষেত্রে 32 ইঞ্চি বডির জন্য কতটুক রাবার আপনারা দিবেন। যদি সেলোয়ারের 3টা ঘাট করেন প্রতিটা ঘাটে 32 ইঞ্চি বডির জন্য প্রতিটা ঘাটে রাবার দিবেন আপনারা 14 ইঞ্চি করে, 14 ইঞ্চি করে চিকন রাবার নিয়ে একটা করে ঘাটে ঢোকাবেন, ঠিক আছে। আর যদি চওড়া রাবারটা দেন মানে মোটা রাবার দেন সেই ক্ষেত্রে 32 ইঞ্চি বডির জন্য মোটা রাবারটা আপনারা দিবেন, মানে একটা রাবারই হবে তখন, কিন্তু 3টা ঘাট হবে না, শুধু একটা রাবারই হবে চওড়াটা, সেটা দিবেন আপনারা 17 ইঞ্চি। 17 ইঞ্চি নিয়ে আপনারা পুরো ইয়াটাতে লাগিয়ে নেবেন, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন।